আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে এনোলাক্সের 42 ইঞ্চি ডিসপ্লে। এর প্রবলেমটা আমি দেখাচ্ছি, দেখে আসেন। আগে ভোল্টেজগুলো মেপে দেখি। আমি অন করি, অন হয়ে গেছে স্ট্যান্ড বাই বাতি। দেখেন আমাদের এখানে ডিসপ্লে কোনোই ইমেজ বা কোনো রকমের কোনো ছবি কোনো কিছু নেই। আসলে এটা প্রবলেমটা কি এটা দেখাচ্ছি। আগে আমরা ভোল্টেজগুলো মেপে নেই। আমার 12 ভোল্ট ঠিক আছে। VGHP ভোল্টেজ সর্বপ্রথম আমি দেখতেছি, এটা ঠিক আছে। দেখেন ভিজুয়াল ভোল্টেজ -8.2, VGH ভোল্টেজ 2.7, 27.9। আসলে এখানকার আমি যেগুলো ভোল্টেজ বের করছি, যা কিছু দরকার সব কিছু বের করছি। এখানে আপনার হচ্ছে ওই টু সিকেবি সব ভোল্টেজে আমি মাপি দিচ্ছি, ঠিক আছে। কিন্তু আসলে এটার প্রবলেমটা কি? এটার প্রবলেমটা হচ্ছে যে এখানে যে সাইড কপ যেগুলি আছে, এই সাইড কপটা হচ্ছে, আমি একটা ডায়াগ্রাম আঁকছি। এই সাইড কপের একটা ডায়াগ্রাম আঁকছি আমি। দেখেন এই ডায়াগ্রাম অনুসারে আমি এখানে যে প্রবলেমটা পাচ্ছি সেটা হচ্ছে, আমাদের এখানে এই জায়গায় এই যে এসটিভি যে আউট যে লেখা আছে আর কি, আপনার এখান থেকে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 মানে 10 নম্বর পিন, এইভাবে 10 নম্বর পিন আর কি। এই পিনে আমাদের হচ্ছে যে এসটিভি আউট নামে যে হচ্ছে যে ইয়াটাই দেখেন আমাদের এখানে কি সমস্যা দিচ্ছে। দেখেন একটু হালকা হালকা একটু র্যাক হয়ে গেছে। দেখেন আমাদের এসটিভি আউটে কোনো ভোল্টেজ আছে কিনা। এই দেখেন ধরার সঙ্গে সঙ্গেই ছবি লাফালাফি করছে। তার মনে হচ্ছে কি, এই দেখেন আমাদের ওখানে সিগন্যালও দেখা যাচ্ছে, কিন্তু ছবি ইমেজ আটকে গেছে। আমি আবার একটু দেখাচ্ছি আসলে এই ফল্টটা কি কারণে হলো সেটা আমি একটু দেখাচ্ছি। এই দেখেন আমি এসটিভি আউট, এই দেখেন আমার ডিসপ্লে একবারে ক্লিয়ার হয়ে গেছে। দেখেন বন্ধুরা, ডিসপ্লে তার কোনো সমস্যা নাই, দাগ দোগ কোনো কিছু নাই। দেখেন আমি সামান্য এখান থেকে একটা তার নিয়ে এখানে লাগাই দিয়ে দিছি, একবারই ওকে হয়ে গেছে। এই দেখেন এই যে এসটিভি। আসুন দেখি এটা আমরা ভালোভাবে একটু দেখি। এই যে ছবি আটকে গেছে, দেখেন সিগন্যাল আটকে গেছে। আমরা এখান থেকে একটা বাইপাস করবো, তার বাইপাস করবো, দেখি কি অবস্থা হয়। তার আগে আমি আর একটা জিনিস দেখি আসলে এখানে কি ভোল্টেজ এটা দেখি। দেখেন আসলে আমার লাইনটা এখান থেকে বের করে নেব। দেখি, হ্যাঁ ঠিক আছে। আমার লাইনটা এখান থেকে বের করে নিব, বেশি দূর দেবো না। আমি লাইনটা আবার খুললাম, আমি একটু লাগাচ্ছি, সঙ্গে থাকেন কীভাবে লাগাচ্ছি। দেখেন আসলে কিছু জায়গা ডাটা শিট বের করতে গেলে আসলে খুব
পরিশ্রম করতে হয়, যেহেতু এখন সব কিছুই নেটেই চলতেছে। দেখেন আমি স্ট্যান্ড বাই বাতিতে ওপেন করতেছি। হ্যাঁ, আমাদের স্মার্ট মাথা বলতে যেহেতু এটা আমি লাইন দিছি, দেখেন এই দেখেন আমাদের টিভিটা ওকে হয়ে গেছে। দেখেন সমস্যাটা দেখেন আরেকবার, ওই হচ্ছে দেখেন এই তারটা বাইপাস করে দিয়েছি এখানে, এই তারটা বাইপাস করে দিয়েছি এখান থেকে এই পাশে, এই যে এস টিভির এখানে যে লাইনটা আছে এখানে আমি জুড়ে দিয়েছি, এই যে এখানে, হ্যাঁ এখানে জুড়ে দিয়েছি। আমি একটু ছবি দেখানোর চেষ্টা করতেছি, যে আসলে দেখি ছবিটা কীরকম দেখা যায় সেটা দেখার চেষ্টা করি। দেখেন দেখেন ছবিটা একবারেই ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। ওকে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।